গরুরাদি নাগগণের উৎপত্তি বিবরণ ও অরুণের জন্ম। মুনিগণ বলে কহ ইহারও কারণ, ভগিনীকে দিল নাগ কোন প্রয়োজন? মুনি তরে কি কারণে কন্যার উৎপত্তি, বিস্তারিয়া সেই কথা কহ পুনঃ সতী। সতী বলে অবধান কর মুনিগণ, বাসুকী ভগিনী দিল যাহারও কারণ। দক্ষের দুহিতা কদ্রু বিনতা সুন্দরী, স্বামী কশ্যপের দোহে তুষে সেবা করি। তুষ্ট হইয়া বলে মুনি মাগো দোহে বর, ইহা শুনি কদ্রু বলে জুড়ি দুই কর। সহস্রেক নাগ হবে আমার নন্দন, এই মোর বাঞ্ছা পূর্ণ কর তপোধন। বিনতা মাগিল বর কশ্যপের পায়, গোটা দুই পুত্র মোরে দেহ মহাশয়। কদ্রু পুত্র হতে বলাধিক সে নন্দন, হাসিয়া কশ্যপ বর দিল ততক্ষণ। মুনিবরে দুইজন হইল গর্ভবতী, দোহে আশ্বাসিয়া বনে গেল মহামতি। কতদিনে দুইজনে প্রসব হইল, সহস্রেক ডিম্ব তবে কদ্রু প্রসবিল। দুই ডিম্ব প্রসবিল বিনতা সুন্দরী, রাখিল সকল ডিম্ব স্বর্ণ পাত্রে ভরি। ৫০০ বৎসরে জন্মিল নাগগণ, মুনিবরে পায় কদ্রু সহস্র নন্দন। বিনতা দেখিয়া তাপ হৃদয়ে ভাবিল, এককালে উভয়ের ডিম্ব জনমিল। সহস্র পুত্রের কদ্রু জননী হইল, কি হেতু না জানি মোর পুত্র না জন্মিল। এত ভাবি এক ডিম্ব বিনতা ভাঙ্গিল, তাহাতে লোহিত বর্ণ সন্তান জন্মিল। অর্ধাঙ্গবিহীন হইল পক্ষীর আকার, ক্রোধ করি জননীকে বলিল কুমার। পরপুত্র দেখি হিংসা জন্মিল হৃদয়, অকালে ভাঙিলে ডিম্ব পূর্ণ নাহি হয়। অঙ্গহীন করি মোরে জন্মাইলে তুমি, যে কারণে জননী শাপিব তোমা আমি। যে ভগ্নীর পুত্র দেখি হিংসা কইলে মনে, হইয়া তাহার দাসী সেব চিরদিনে। এই ডিম্বে আছে যে বা পুরুষ রতন, তাহা হইতে হবে তব শাপ বিমোচন। মহাবীর্যবন্ত বীর এই ডিম্বে আছে, অকালে আমার প্রায় ভাঙ্গি ফেলো পাছে। হইবে আপনি ভঙ্গ সহস্র বৎসরে, এত বলি প্রবোধ করিল জননীরে। এই মতো কতদিনে দৈবের ঘটনে, কদ্রু আর বিনতা আছোয়ে একসনে। উচ্চ শ্রবা অশ্ববর পরম সুন্দর, সূর্যের কিরণ নিন্দি তার কলেবর। নানা রত্ন অলঙ্কার অঙ্গের ভূষণ, মহাবীর্যবন্ত অশ্ব পবন গমন। সমুদ্র মন্থনে সেই অশ্বের উৎপত্তি, এত শুনি মুনি জিজ্ঞাসিল সতী প্রতি। সমুদ্র মন্থন হইল কিসেরও কারণ, কহ শুনি বিস্তারিয়া সুতের নন্দন। সতী বলে অবধান কর মুনিবর, যেহেতু হইল পূর্বে সমুদ্র মন্থন। কহিল ব্রহ্মারে পূর্বে দেব গদাধর, দেবাসুরগণ নিয়া মন্থহ সাগর। অমৃত উৎপন্ন হবে সাগর মন্থনে, দেবগণ অমর হইবে সুধা পানে। যত মহৌষধি আছে পৃথিবী ভিতরে, মন্দর লইয়া মথ ফেলিয়া সাগরে। পাইয়া বিষ্ণুর আজ্ঞা যত দেবগণ, মন্দর পর্বত যথা করিল গমন। অতি উচ্চ গিরিবর পরশে গগন, ঊর্ধ্বে উচ্চ ১১ সহস্র যোজন। উপারিতে বহু শক্তি কইল দেবগণে, না পারিয়া নিবেদিল বিষ্ণুর সদনে। বিষ্ণুর আজ্ঞাতে সে অনন্ত মহীধর, ভুজ বলে উপারিয়া আনিল মন্দর। দেবগণ সহ গেল সমুদ্রের তীরে, বরুণে বলিল তুমি ধরহ মন্দরে। বরুণ বলিল গিরি বড়ই বিস্তার, মোর শক্তি নাহিক ধরিতে মহাভার। মন্দর ধরিতে এক আছয়ে উপায়, মোর জলে কূর্ম আছে অতি মহাকায়। তাহা শুনি দেবগণ কূর্মে আরাধিল, মন্দর ধরিতে কূর্ম অঙ্গীকার কইল। কূর্মপৃষ্ঠে গিরিবরে করিয়া স্থাপন, বাসুকী নাগেরে দড়ি কইল নিয়োজন। পুচ্ছে ধরে দেবগণ মুখে দৈত্যগণ,
আরম্ভিল তবে সিন্ধু করিতে মন্থন। গিরি ঘরষণে নাগ ছাড়িল নিঃশ্বাস, ধূম উপজিল তাহে ব্যাপিল আকাশ। সেই ধূমে হইল যত মেঘেরও জনম, বৃষ্টি করি সুরগণে দূর করে শ্রম। ত্রিভুবনে হইল কম্প সর্পের গর্জনে, অনেক মরিল দৈত্য বিষেরও জ্বলনে। মন্দরের আলোড়নে জল কম্পমান, সলিল নিবাসী সব ত্যাজিল পরাণ। পর্বতের বৃক্ষ সব মূল ঘরষণে, পর্বত নিবাসী পড়ে তাহার আগুনে। দেখিয়া করিল দয়া দেব পুরন্দর, আজ্ঞায় বরিশে মেঘ পর্বত উপর। নিভিল তখন অগ্নি জল বরিশনে, ঔষধের বৃক্ষ যত হল ঘরষণে। তাহাতে যতেক রস সমুদ্রে পড়ে, সেই রস পরশিয়ে জলচর জিয়ে। হেনমতে দেব দৈত্য সমুদ্র মথিল, অনেক হইল শ্রম অমৃত নহিল। ব্রহ্মারে কহিল তবে সব দেবগণ, তোমার আজ্ঞায় করি সমুদ্র মন্থন। না উঠে অমৃত হইল পরিশ্রম সার, পুনঃ মথিবারে শক্তি নাহি সবাকার। এত শুনি ব্রহ্মা নিবেদিল নারায়ণে, অশক্ত হইল সবে সমুদ্র মন্থনে। তোমা বিনে সিন্ধু মথে কাহারও শকতি, এত শুনি অঙ্গীকার করিল শ্রীপতি। দেবতা সব তবে বিষ্ণু তেজ পাইয়া, পুনরূপী মথে সিন্ধু মন্দর ধরিয়া। হেনমতে দেবাসুর মথন করিতে, চন্দ্রমার জনম হইল আচম্বিতে। সুধার ষোড়শ কলা নাম ধরে সোম, 2 লক্ষ যোজনে করিল স্থিতি বোম। দর্শনে অখিল জনের হইল তৃপ্তি, 50 যোজন কোটি ব্রহ্মাণ্ডেতে দীপ্তি। দেখিয়া হরিশ হইল সুরাসুর নর, পুনরূপী মথে সিন্ধু ধরিয়া মন্দর। তবে তো উঠিল হস্তি নাম ঐরাবত, সে তো অঙ্গ চতুর্দন্ত আকার পর্বত। মণিরাজ উঠিল ঘটক উচ্চ শ্রবা, পারিজাত পুষ্প বৃক্ষ সুরপুরী শোভা। অমৃতের কমণ্ডলু লয়ে বাম কাখে, ধন্বন্তরী উঠিলেন সুরাসুর দেখে। উপজিল রত্নগণ দেখে দেবগণ, আনন্দেতে পুনঃ সিন্ধু করয়ে মন্থন। মন্দরের আন্দোলনে ক্ষীর সিন্ধু মাঝ, না পারিল সহিতে বরুণ মহারাজ। পাত্রমিত্রগণ লয়ে করিল বিচার, মন্থন কিমতে বন্ধে কহ তা বিস্তার। মিত্র বলে উপায় শুনো ভ্রমর বাণী, লইতে শরণ চলো দেব চক্র পানি। পদ্মবনে যেই কন্যা হয়েছে উৎপত্তি, তাহা দিয়া পূজা করো দেব জগৎপতি। পূর্বে নাম ছিল তার লক্ষ্মী হরিপ্রিয়া, মুনি সাপে ভ্রষ্ট হইয়া জন্মিল আসিয়া। তাহার কারণে সিন্ধু হইল মথন, নিবারণ হবে লক্ষ্মী পেলে নারায়ণ। শুনি শীঘ্র জলরাজ বিলম্ব না কইল, দিব্য রত্ন দিয়া চতুর্দল সাজাইল। আপনি লইল স্কন্ধে পুত্রের সহিতে, নারীগণ চামর ঢুলায় চারিভিতে। সহস্র ফনায় ছত্র শিরে ধরে শেষ, বাহির হইলা সিন্ধু হইতে জলেশ। রূপেতে হইল আলো এ 3 ভুবন, হইল মলিন সূর্য আদি জ্যোতিগণ। কমল জিনিয়া অঙ্গ অতি কোমলতা, কমল বরণ চক্ষু কমলেরও পাতা। দ্বিভুজা কমল দন্তা চরি চতুর্দলে, কর কমলেতে ধৃত যুগল কমলে। যুগল কনক পদ কমল আসন, বিদ্যুৎ বরণী নানা রত্নে বিভূষণ। স্থাবর জঙ্গম ক্ষিতি সমুদ্র আকাশ, দর্শনে সবাকার হইল উল্লাস। জীবাত্মা বিহনে যেন হয় গত তনু, তৎপদ ত্রৈলোক্যে আছে বিনা লক্ষ্মী জনু। দুন্দুভির শব্দে নৃত্য করে বরাঙ্গনা, ত্রৈলোক্যেতে জয় জয় হইল ঘোষণা। ব্রহ্মা ইন্দ্র আদি যত অমর মণ্ডল, করজুড়ি প্রণমী পড়িল ভূমিতল। চারিদিকে স্তুতি করে দেব ঋষিগণ, উত্তরিল সন্নিকটে দেব নারায়ণ। প্রণমিয়া বরুণ পড়িল কত দূরে, আজ্ঞামাত্র উঠি দণ্ডাইল জোর করে।
কৃতাঞ্জলি বন্ধকায় গদ গদ ভাবে স্তুতি করে নারায়ণে অশেষ বিশেষে। তুমি সূক্ষ্ম, তুমি স্থূল, তুমি সর্বরূপী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তুমি সর্বব্যাপী। স্থাবর জঙ্গম তুমি, তুমি ধরাধর, আকাশ পাতাল তুমি, দেব নাগনর। তোমার দৃষ্টিতে দেব এ তিন ভুবন, স্থানে স্থানে সকল তোমার নিয়োজন। ইন্দ্রে স্বর্গ জমে দিলা সংযমণিপুর, কুবেরে কৈলাস দিলা ধনেরও ঠাকুর। জলমধ্যে আমারে যে করিয়াছ স্থিতি, চিরকাল তবাজ্ঞায় করি যে বসতি। কোন দোষে দোষী নহি আমি তব পদে, তবে কেন এত আমি পড়িনু প্রমাদে। দ্বিতীয় সুমেরু সম মন্দর পর্বত, আমার পুরো মধ্যেতে মথিত অবিরত। যোজন 50 কোটি পৃথিবী বিস্তার, হেন ক্ষিতি তিলবৎ শিরে রহে যার। অবিরত সেই স্থল মথে সেই শেষ, সুরাসুর ত্রৈলোক্যতে ঘর্ষণ বিশেষ। জীব জন্তু যতেক আছিল যত জন, একটিও না রহিল লইয়া জীবন। ভাঙিল আমার পুরো হইল লণ্ড ভণ্ড, না জানি কাহার দোষে মোর হইল দণ্ড। এতকাল দিয়া স্থল সিন্ধু জল মাঝ, কোথায় রহিব আজ্ঞা দেহ দেবরাজ। এতেক প্রার্থনা যদি করিল বরুণ, শুনিয়া করুণাময় হইল সকরুণ। আশ্বাসী বলেন হরি শুনো জলেশ্বর, না করিহ চিন্তা কিছু না করিহ ডর। দুর্বাসার সাপে লক্ষ্মী ছাড়ি স্বর্গস্থল, 3 পুরে ত্যাজি প্রবেশিল সিন্ধু জল। লক্ষ্মী হত হইয়া কষ্ট পায় সর্বজন, সমুদ্র মথিল সবে তাহারও কারণ। লক্ষ্মী যদি পায় তবে মথনে কি কাজ, বিশেষ তোমার ক্লেশ হইল জলরাজ। এত বলি মন্থন করিল নিবারণ, শুনি হৃষ্ট হইল বরুণ ততক্ষণ। সর্বরত্ন সার সেই ত্রৈলোক্য দুর্লভ, গোবিন্দের গলে মণি দিলেন কৌস্তভ। চন্দ্র সূর্য প্রভা যিনি যাহারও কিরণ, নারায়ণ বক্ষে মণি হইল শোভন। লক্ষ্মী দিয়া প্রণমিয়া গেলেন জলেশ, মন্থন নিবারি তবে যান হৃষিকেশ। মহাভারতের কথা অমৃত লহরী, কাশী বলে শুনিলে তরিবে ভববাড়ি।